অযত্ন আর অদক্ষতার কারণে কাস্টমারের ভালো ভালো ফোনগুলো চিরতরের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যখন মোবাইল সার্ভিসিং করি আর যখন মোবাইলের আইসি চেঞ্জ করার প্রয়োজন পড়ে বা আইসির কোনো কাজ করার প্রয়োজন পড়ে, তখন কিন্তু আমরা এই মাদারবোর্ডের স্টিল শেলগুলো তুলতে হয়। তো অনেক সময় দেখা যায় কি এই স্টিল শেল তোলার সময় কিন্তু মোবাইল ডেট হয়ে যায়। তো আজকে দেখাবো কিভাবে আপনারা স্টিল ক্যান তুলবেন যাতে মোবাইল ডেট না হয় এবং কি মাদারবোর্ড সেফ থাকে। সাধারণত আমি যখন মোবাইলের আইসি কাজ করি তখন দুটি ওয়েতে এই ক্যান রিমুভ করে থাকি। প্রথম ওয়ে হচ্ছে হিট দিয়ে, পরেরটা হচ্ছে স্টিল খেল কেটে। তো আপনি যেভাবেই তোলেন অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আর এই ফোনগুলা কিন্তু নতুন ফোন, সো এই ফোনগুলো যখন ক্যান রিমুভ করবেন তখন অবশ্যই আপনি সেফটি ইউজ করতে হবে। আপনার ভালো স্কিল থাকতে হবে এবং এক এক হটগানের হিট সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে, তাহলে আপনি যে কোনো ফোনের ক্যান সহজেই রিমুভ করতে পারবেন।